এই জনপদ এলাকার নাম হরিনগর। এখানে অধিকাংশ মানুষই বনজীবী, যারা বনের উপরে জীবিকা নির্বাহ করে। জোয়ারে ঘরের আঙিনা পানি পরিপূর্ণ হয়ে থাকে। বসত ভিটার এই জীবিকার একমাত্র সম্বল নৌকা, যা দিয়ে তারা বনে মাছ, কাঁকড়া, মধু ইত্যাদি সংগ্রহ করে। সুন্দরবনের সীমানা ঘেরা এই নদী হচ্ছে চুনা নদী। এই নদীর পাড় ঘেঁষে বসবাস শত শত জেলে পরিবার।